একে তো অ্যাওয়ার্ড পেয়েছে বলে আমাদের ভয়, আমাদের এমন অবস্থা হয়েছে বাংলা সিনেমার। ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে কোথায় আমরা খুব কনফিডেন্টলি বলবো তা না, আমাদের মাঝে মধ্যে একটু ভয় কাজ করছে যে অ্যাওয়ার্ড ফেস্টিভ্যাল এসব শুনে আমার মানুষের মনে হয় ভীষণ দুর্বোধ্য আঁতেল কিছু একটা। আমারও বিভিন্ন মতামত আছে, আমি মতামত খুব বেশি মানুষের সঙ্গে শেয়ার করতে চাই না, সেটা আমার ব্যক্তিগত পছন্দ। সেটা কেউ বলবেন পিঠ বাঁচাচ্ছি, কেউ বলবেন পলিটিক্যালি রাইট থাকার চেষ্টা করছি, তো সেটা তো আমার চয়েস। জল মেশানো বক্স অফিস কালেকশনটা যেন মুখে মুখে ঘুরেছে। আহ, ইচ্ছা করে বুকিং দেখিয়ে হল ভরানো এগুলো দেখা, এই পুরো জিনিসটার প্রভাবটা কিভাবে তুমি অভিনেতা হিসেবে পেলে, আঁচটা পেলে? আমরা যখন কোনো মত দিই, সেটা যে কোনো বিষয় হোক, আমরা মনে করি যে আমার তো মত দেওয়ার স্বাধীনতা আছে। এবার ধর তোর সঙ্গে আমার কিছু একটা তর্ক হচ্ছে, তোরও তো মত দেওয়ার স্বাধীনতা আছে, তো আমাকে তো সেটাও ধৈর্য ধরে শুনতে হবে অন্তত, যে কেন তুই এই কথাটা বলছিস। তার ব্যক্তিত্বের ছটায় দুজনের মন হয়েছে সিজ, আর আজকে আমাদের আলোচনায় ডিফ্রিজ। ভেরি গুড, আচ্ছা, ওয়েল ডান। থ্যাংক ইউ। তো একটা জিনিস বলো আবির দা, ইন্টারভিউটা তখন তোমার ইন্টারভিউ দেখি, তোমাকে দেখে মনে হয় প্রচণ্ড গুরুগম্ভীর একজন ব্যক্তিত্ব, কিন্তু অফ দ্য রেকর্ড তুমি যা যা সাজেশন দাও তাতে আমাদের ফেশিয়াল মাসেল অনেকগুলো এক্সারসাইজ হয়ে যায়, মানে এতটা হাসাতে যে পারো এবং খুব অল্প কথাতেই যে হাসানোর এই ক্ষমতা, সেটা মোটামুটি নিজে বুঝতে পেরেছিলে যে আমার মধ্যে এবিলিটিটা আছে, কিন্তু আমি কাউকে বুঝতে দেবো না। আসলে এমনিতেই যা সব ঘটছে, মানে সেটা শুধু সিনেমার ক্ষেত্রে নয়, সকলের জীবনের ক্ষেত্রেই আমাদের গম্ভীর হয়ে যাওয়া ছাড়া উপায় নেই। কেন যে কাজটাই করি না কেন, অনেক স্ট্রেস, চিন্তা, দুশ্চিন্তা ইত্যাদি হচ্ছে, অনেক অমনোমতো বিষয় ঘটছে, কিন্তু কোনোটাই খুব একটা আমাদের কন্ট্রোলে নেই। তো একটা সময়ে, একটা বয়স বা একটা ম্যাচুরিটি যত বাড়তে থাকে, তত আমরা এটা রিয়েলাইজ করতে থাকি। তো আমার মনে হয় হাসিটা খুব ইম্পর্টেন্ট, মন ভালো রাখা বা খুশি রাখাটা খুব ইম্পর্টেন্ট। তো আমি আমার তরফ থেকে ওইটুকু চেষ্টা করে যেতে পারি। আর একজন অভিনেতা হিসেবে আমাদের একটা স্বাভাবিক প্রবৃত্তি থাকে যে নিজেদের খুব সিরিয়াসলি নেওয়া, সেটা দরকার, কাজের প্রতি তো অত্যন্ত সিরিয়াস হওয়াই দরকার, কিন্তু অতটা নিজেদের সিরিয়াসলি না নিলেও চলবে, বাট সেটা শুরুতে অতটা বোঝা যায় না। হয়তো আজকে আমি যে কথাটা বলছি, আজ থেকে 5 বছর পরে গিয়ে আমি হয়তো আরেকটু হালকাভাবেও নিজেকে নিতে পারবো, সেই আশাতেই আছি। তো এইভাবেই চলতে থাক, মানে ঠিক ভুল করতে করতে এগিয়ে যাই। আবিরদা, তুমি যে বললে মতান্তরের জায়গাটা, এই সময় আমরা দেখতে পাই যে কারোর সঙ্গে কোনো কনফ্লিক্ট হলেই আমরা তাকে ইমিডিয়েটলি এ পক্ষ ও পক্ষ করে দিই সব ক্ষেত্রে দাঁড়িয়ে। সেখানে ইউনিটি ইন ডাইভার্সিটি এটা কতটা দেখতে পাও সমস্ত ক্ষেত্রে দাঁড়িয়ে? এখনও আছে, কিন্তু আমরা ক্রমাগত সেটা থেকে একটু দূরে সরে যাচ্ছি। ডিপ ফ্রিজের ক্ষেত্রেই বলি, ডিপ ফ্রিজের সিনেমাটা দেখেও আমার এটা ধারণা, এবং আমি সেটা অর্জুনকে বলেওছি, যে অনেক মানুষের অনেক রকম মত তৈরি হবে। কারণ এই ছবিটা চট করে শুধুই ভালো, শুধুই খারাপ, বা একদম জঘন্যবাদ কী ভালো এরম করে বললে আমার মনে হয় সেটা ঠিক করে সে ছবিটা দেখেছে। কারণ ছবিটায় তো একটা একটা ঘটনা এবং সেই প্রেক্ষিতে বিভিন্ন মানুষের রিয়াকশন, এক একটা মানুষ এক একভাবে সেই প্রতিক্রিয়া জানায়। এবার কোনো মানুষই ভালো মন্দ মিলিয়েই তো সবাই। তো কারুর মনে হবে যে ধর আমার চরিত্র স্বর্ণাভ কী করে এটা পারলো, বা কারুর মনে হবে স্বর্ণাভ এরপরেও কী করে ক্ষমা চাইছে। তাহলে কি আপনারা বলছেন ভুল করলেও ক্ষমা চাওয়া যায়? এটাই যদি এরকম হতে পারে, এটা ছেলেটি করেছে বলে, মেয়েটি বললেও কি এরকম বলতেন? তো আমার মনে হয় এই মতান্তরটাও থাক, কারণ সিনেমা ওরকম যদি কনভারসেশন তৈরি করে, কোয়েশ্চেন তৈরি করে, সেটাও ঠিক আছে। আর আমরা যখন কোনো মত দিই, সেটা যে কোনো বিষয় হোক, আমরা মনে করি যে আমার তো মত দেওয়ার স্বাধীনতা আছে। এবার ধর তোর সঙ্গে আমার কিছু একটা তর্ক হচ্ছে, তোরও তো মত দেওয়ার স্বাধীনতা আছে, তো আমাকে তো সেটাও ধৈর্য ধরে শুনতে হবে অন্তত, যে কেন তুই এই কথাটা বলছিস। আমাদের আসলে ধৈর্যটি জেনারেলি কমে গেছে বলে আমরা মানে শোনাটুকু আর নেই, আমরা আমাদের মত দিয়েই ব্যাপারটা নিয়ে উত্তেজিত হয়ে যাচ্ছি, সেটা ঠিক নয়। তবে ওই যে বললাম, ঠিক ভুল বিচার করে আমিই বা কে। এইভাবে আস্তে আস্তে কিছু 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 মানুষ যেরকম ইতিমধ্যে তারা এটাও বলতে আরম্ভ করে যে হ্যাঁ, অপর পক্ষেরও মত আছে একটা, সেটাও আমায় শুনতে হবে, ঠিক আছে। আর তুই দেখ আমায় সিরিয়াস সিরিয়াস কোয়েশ্চেন জিজ্ঞাসা করছিস। না না না, একে তো অ্যাওয়ার্ড পেয়েছে বলে আমাদের ভয়, আমাদের এমন অবস্থা হয়েছে বাংলা সিনেমার। ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে কোথায় আমরা খুব কনফিডেন্টলি বলবো তা না, আমাদের মাঝে মধ্যে একটু ভয় কাজ করছে যে অ্যাওয়ার্ড ফেস্টিভ্যাল এসব শুনে আমার মানুষের মনে হয় ভীষণ দুর্বোধ্য আঁতেল কিছু একটা। তা নয়, একেবারেই সম্পর্কের গল্প, এরম সিনেমা আগেও হয়েছে, এবং আমাদের বাংলা সিনেমার ক্ষেত্রে এরকম একটা ট্রেডিশনই আছে। দারুণ দারুণ এসব কিছু সিনেমা আমরা দেখেছি, সেটাও আমাদের মাথায় ছিল যে অন্তত সেই সিনেমা বা আমাদেরই সব শ্রদ্ধেয় পরিচালক, অভিনেতা অভিনেত্রী, তাদের না ঝুলি দিয়ে এত বাজেট ছবিটা, সেরকম হয়নি। আমার মনে হয় ভাল লাগবে লোকের। এই যে মতপার্থক্যের জায়গাটা বলে, মতপার্থক্যটা আজকে দাঁড়িয়ে যেন অনেক বেশি আমরা ওপিনিয়ন দিতে পারছি। সে প্ল্যাটফর্মও বেশি আছে না।
এখন তো অনেক বেশি প্ল্যাটফর্মও আছে সেই কারণে। এটা কি কোথাও তোমার মনে হয় যে একটা ফাইন লাইন টানা উচিত? যেমন আমি শুনেছি ইউএসএতে সবার কাছে বাইকের লাইসেন্স থাকে না, নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া ম্যাচ করতে হয়, শুনেছি, কতটা সত্যি আমি জানি না। ঠিক সেরকম সোশ্যাল মিডিয়াতেও কোনো একটা বক্তব্য রাখার আগেও একটা নির্দিষ্ট মাপকাঠি থাকা উচিত বা একটা স্কুটিনি থাকা উচিত। আমি বলার কি, আমার কথা কেই বা শুনছে, কিন্তু আমার ধারণা যেটা, যে যেরকম ওই যেটা বললাম, মত প্রকাশের স্বাধীনতা থাকাটা অত্যন্ত দরকার। সেই উপায় বা সেই প্ল্যাটফর্ম আমাদের দিয়েছে সোশ্যাল মিডিয়া। কিন্তু আমি যে মতটা প্রকাশ করছি তার সঙ্গে সঙ্গে আমাকে দুটো জিনিস মাথায় রাখতে হবে, যে আমার যেরকম মত প্রকাশের স্বাধীনতা আছে, অন্য মানুষেরও মত প্রকাশের স্বাধীনতা আছে। আর একটা মুক্ত জায়গায় যদি আমি আমার মতটা রাখি, তার পরিবর্তে বিভিন্ন মত আসবে, তখন যেন আমি আমার শালীনতার মাত্রা, আমার ভাষা, আমার ভঙ্গি, কী ভঙ্গিতে আমি বলছি, সেটাও যেন আমাদের একটু মাথায় থাকে। এবং দায়িত্বজ্ঞানহীনের মতো কোনো মতামত দেওয়াটাও বোধহয় উচিত নয়। মানে আমি যখন এই ফ্রিডমটা পাচ্ছি যে আই ক্যান এক্সপ্রেস হোয়াট এভার আই এম ফিলিং, সো আই অলসো হ্যাভ দ্যাট রেসপন্সিবিলিটি টু ব্যাক ইট আপ। এইগুলোর সমস্ত আমরা এখন বিভিন্ন বড় স্কুলগুলোতে যে কোনো মাধ্যমেই হোক নানা ধরনের নতুন নতুন সাবজেক্ট যেগুলো এখন স্কুলে পড়ানো হয়, সেটার সঙ্গে সঙ্গে কোথাও কোথাও কি মনে হয় যে ধৈর্য ধরা এবং কোথাও না কোথাও অন্যের জুতোয় পা গলিয়ে দেখা, এটারও একটা ক্লাস হওয়া উচিত। মানে এটা একটা আলাদা করে শিক্ষা, সেটা বাড়ি থেকে হোক বা স্কুল থেকে হোক, মানে এটা একটা শেখানোর মতন, প্রথাগতভাবে শেখানোর মতন করা উচিত। ধৈর্যের ব্যাপারটা আমিও জানি না কীভাবে শেখানো যায়। ধৈর্যের ব্যাপারটা আমাদের নিজেদেরই শিখতে হয় অনেক সময়, বয়স অভিজ্ঞতা শিখিয়ে দেয়। বাট হ্যাঁ, অন্যের জুতোয় পা গলিয়ে একটু ভাবতে হবে আমাদের, উচিত অন্তত। ডিপেন্ডস এবার, মানে এটাও আর কি, আমরা যদি একটু সুস্থভাবে একটু ওপেন মাইন্ডে করতে চাই, তাহলে আমাদের অন্যর জুতোয় একটু পা গলানোটা দরকার। সত্যির তো দুখানা সাইড থাকে বলা হয়, মানে একটা 6 কারোর কাছে সেটা 9। তুমি কতটা সেটা করতে পারো, মানে এখন আর তো ফাস্ট লাইফে সেটা কতটা করা সম্ভব হয় না, আর নাকি সেটা করো বলেই তুমি একটু অনেক কিছুর থেকে একটু আলাদা সরিয়ে রাখো, সেটা বিট সোশ্যাল মিডিয়া, বিট এনি পার্টি, সমস্ত কিছুতেই। চেষ্টা করি, সবসময় যে চেষ্টায় সফল হই তা নয়। আমারও বিভিন্ন মতামত আছে, আমি মতামত খুব বেশি মানুষের সঙ্গে শেয়ার করতে চাই না, সেটা আমার ব্যক্তিগত পছন্দ। সেটা কেউ বলবেন পিঠ বাঁচাচ্ছি, কেউ বলবেন পলিটিক্যালি রাইট থাকার চেষ্টা করছি, তো সেটা তো আমার চয়েস, আমার লাইফ, দ্যাটস ইট। হ্যাঁ, আমার মতামত আমি তাদের সঙ্গেই শেয়ার করি যাদের সঙ্গে আমি মনে করি দে আর ক্লোজ টু মি, এবার সেটা দীর্ঘ আলোচনাও হতে পারে। আর একটা জিনিস আমি একটু আগে একটা ইন্টারভিউতে বলছিলাম, যে এমনিতেই এত মতামতের ভিড়, তো আবার আর একটা মতামত দিলাম, আরও ভিড় বাড়িয়ে কী লাভ, আর আমার মতামত কেই বা শুনছে। সো আমি যেটা বলছি সেটা লোকে শুনুক, আমি বলছি যে বাংলা সিনেমা দেখুন, খারাপ লাগলে তো আপনার এমনিও গালাগাল দেবেন, ভালো লাগলে অন্য লোকদের বলুন, সেটা যদি একটু কিছু মানুষ শুনেন তাহলেই আমি খুশি, বাকি মতামত থাক না, কী আছে। কিন্তু অদ্ভুতভাবে আজ অবধি তুমি যে, মানে তোমার বা তোমাকে যখন প্রশ্ন করতে বসি, হয়তো আমি বলি বা আমার মতন হয়তো কয়েকজন বলে যে তুমি মানে সমস্ত প্রশ্নগুলি খুব সরল রেখার মতন, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়া হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক, তোমাকে নিয়ে আজ অবধি কোনো একটা কটু শব্দ আমি কোথাও দেখিনি। তাহলে তাহলে আমি খুব খুশি যে তুই খুব কম স্ক্রোলিং করছিস, তুই কম দেখছিস, ভালো, এটাই মেনটেন কর, বেশি দেখিস না সোশ্যাল মিডিয়া। না, প্রচুর কটু কথা আছে। দেখ, এখন একটা ওপেন প্ল্যাটফর্ম আছে, আর সেখানে একটা পর্দার কাজ করে, কারণ সে সরাসরিভাবে তো পৌঁছচ্ছে না, সে তো দূর থেকে ঢিল মেরে দিচ্ছে। সো সেটা খুব সহজ খারাপ কথা বলাটা, আর খারাপ কথা বলা বা খারাপ আলোচনা বা একটু মশলা আলোচনা, এটা করা তো ইজি, কনস্ট্রাকটিভ আলোচনা করাটা তো কঠিন। সো প্রচুর কটু কথা, প্রচুর ট্রোলিং আছে। আবার বলি, এটা মানে তোর ক্ষেত্রে বা আমার ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে, এটা হচ্ছে তার চয়েসের ব্যাপার। আমি যেরকম জানি যে প্রচুর কটু কথা আছে, প্রচুর ট্রোলিং আছে, প্রচুর গালাগাল আছে, প্রচুর নস্বাত করে দেওয়া আছে, ও আবার কি, এটাও আছে। আবার তার উল্টো দিকে প্রচুর মানুষ কাজ দেখছেন, ভালোবাসছেন, আশীর্বাদ করছেন, শুভেচ্ছা জানাচ্ছেন। এই যেরকম একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড, এটা কম কথা নাকি, ভারতের চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান, তো সেটা যারা দিয়েছেন, যে জুরি বোর্ড, তারা তো কোয়ালিফাইড, সেই জন্যই তো তাদেরকে ওই দায়িত্বের কাজে দেওয়া হয়েছে। বা আমার অন্যান্য ছবিগুলো যেগুলো রিলিজ করেছে, সেগুলো বক্স অফিসে এত মানুষ দেখছেন, যে তার মানে তো আমার একটা কোথাও ইম্পর্টেন্স আছে। তো আমি কোনটা দেখবো, আমি কি এই ভালো দিকটা দেখবো নাকি আমি ওই খারাপ দিকটা দেখবো, আমার চয়েস। তো আমি চেষ্টা করি ভালো দিকটা বেশি দেখার। তাই বলে যে খারাপ দিকটা নজরে পড়ে না তা না, বাট সেটাও ওই সিলেক্ট করি যে না, এটা আর দেখবো না। হ্যাঁ, গালাগাল বুঝতে পেরেছি, সরাও, ভালো দিকটা দেখি, এরকম করে। কিন্তু তুমি ফিল্টার করো কিভাবে? এটাই প্রসেস। এইটা দেখ, এটা একদিনে হয় না, আমিও এখনও পাই না, মাঝে মধ্যে আমারও মাথা গরম হয়ে যায়, বাট ওই প্র্যাকটিস। অ্যান্ড আবারও বলছি, এটা অভিজ্ঞতা এবং বয়সও শিখিয়ে দেয়, অনেকটা প্রায়োরিটাইজ করতে শিখিয়ে দেয়। আমি তো এরই সঙ্গে, যেমন অনেকে শুধু কটু কথা বলার জন্যই বা ওই মানে কোট আনকোট ট্রোল করার জন্য যেমন বলে,
ঠিক সেরকম কিছু মানুষ কিছু পয়েন্ট তুলে দেয় এবং সেটা খুব গঠনমূলক কনস্ট্রাকটিভ। সেটা যদি আমি বলা হয় রক্তবীজ নিয়েও, যেহেতু দুটো মতপার্থক্য আছে, কেউ বলেছে ভালো, কেউ বলেছে না আগেরগুলোর মতন দাঁড়ায়নি, নানা ধরনের কথা আছে, সেগুলোর থেকে তুমি কি সেগুলো দেখো, নাকি একবার হয়ে গেছে ডান, পরেরটা আরো ভালো করে করতে হবে? এটা ফার্স্ট জিনিস যে হয়ে গেছে যেটা, সেটা আমি ওটাকে আর কিছু চেঞ্জ করতে পারবো না। বাট যেটা হয়েছে সেটার মতামত থেকে আমি পরবর্তী কাজে যখন যাব তখন এগুলো মাথায় থাকলে আমার সুবিধা হবে কাজটা করতে, চরিত্র বা স্ক্রিপ্ট পছন্দ করতে, সেইগুলো আমার কাজ করবে মাথায় অবশ্যই। তবে হ্যাঁ, কনস্ট্রাকটিভ আলোচনা বা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমে খুব দরকার আছে। সেটা গ্রাউন্ডেড থাকতেও সাহায্য করে, নিজেকে ভাঙতে, নিজেকে ইন্ট্রোস্পেক্ট করতেও সাহায্য করে। তো সেটা সেটা খুব ওয়েলকাম সেই মতামতগুলো। কিন্তু হু ইজ ডুইং ইট, মানে সেটাও তো একটা বড় জিনিস। সেটা বোঝা যায়, মানে ভাষার ওপর, কি ভাষায় লিখছে, কোথায় লিখছে, কিভাবে নিজেকে এক্সপ্রেস করছে, মানে যারা লিখছেন সেটা দেখলে মোটামুটি এখন ওই অভিজ্ঞতাটা হয়ে গেছে, সেইটা আমি বুঝতে পারি যে এর ইন্টেনশনটা কি, সেটা বোঝা যায়। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন ক্ষেত্রে যে জিনিসটা দেখেছি, এটা সমস্ত ক্ষেত্রেতে যে কিচ্ছু না জানা, ব্যাপারটার একদম গভীরে না গিয়ে জাস্ট কতগুলো মত প্রকাশ করে, এবং সেগুলো এমন কিছু কথার মাধ্যমে প্রকাশ করা, ল্যাঙ্গুয়েজ খারাপ বলছি না, এমনভাবে প্রকাশ করা যাতে মনে হয় আরে দারুণ বললো, তো একটু হেসে ফেললো আরও পাঁচটা লোক, সেটার মধ্যে হয়তো কোনো গভীরতা নেই। আবার কেউ হয়তো অনেক গভীরতার সঙ্গে ঠিক আছে, ঠিক আছে, মানে আলটিমেটলি আমি যেটা বলি যে মানুষ ভালো থাকুক। এবার তুই যেটা বলছিস যে খুব মানে গভীরতাহীন কথা বা ইত্যাদিতে একটা সাময়িক আনন্দ হয়, অন্তত সাময়িক আনন্দটা তো পাচ্ছে কেউ, সেটা দীর্ঘস্থায়ী হয়তো হবে না। যদি কনস্ট্রাকটিভ আলোচনা হয় তাহলে একটা দীর্ঘস্থায়ী ভালো এফেক্ট থাকে, সেটা হলে বেটার। অন্তত সাময়িক আনন্দ ঠিক আছে, মানে অ্যাট মাই এক্সপেন্স যদি কেউ সাময়িক আনন্দও পায় তাহলেও ঠিক আছে। তুমি এটা বুঝতে পারো যখন কারোর সঙ্গে কথা বলো, বা সোশ্যাল মিডিয়াটা ছেড়েই দিলাম, হ্যাঁ ব্যক্তিগতভাবে, সেটা কোনো সাক্ষাৎকার হতে পারে, ইন্টারভিউ হতে পারে, বা এমনি কোনো একটা চায়ের আড্ডা হতে পারে, বা অন্য কোনো আড্ডা হতে পারে, এটা বুঝতে পারো যে এই মানুষটা কিন্তু বেসিক্যালি অনেকটাই জলে ভর্তি। কিছুটা তো বোঝাই যায়। আর আমি আমার অভিনয়েও সেটা কাজে লাগে, সেটা হচ্ছে আমি অবজার্ভ করতে ভালোবাসি। এবং অবজারভেশন তো শুধু দেখা নয়, সেটা বোঝার চেষ্টা করা, কেন এই কথাটা বলছে বা এই বডি ল্যাঙ্গুয়েজটা এখন কেন এরকম হলো, সেটা ওই যে আবারও বললাম অভিজ্ঞতাও সেটা কিছু কিছু শেখায়, সেটা আমি চেষ্টা করি থাকে, সেটা সেটা দরকারও। সেটা কি তুমি একটা দীর্ঘ সময় চাকরি করেছো একটা কর্পোরেটেড জায়গা? অভিজ্ঞতা হেল্প করেছে, কারণ আমি বহু মানুষের সঙ্গে তখন আমার ইন্টারাক্ট করতে হয়েছে। তারা কেউ আমার সঙ্গে অভিনেতা হিসেবে ইন্টারাক্ট করেননি, কেউ কেউ আমার ক্লায়েন্ট ছিলেন, কারো কিছু কিছু গ্রিভান্সেস ছিল, বা কাউকে আমি মানে তার যে সার্ভিসটা দরকার সেটা তাকে দিয়েছি, বা কখনো দিতে পারিনি, কখনো তারা রেগে গেছেন, কখনো তারা খুশি হয়েছেন। বিভিন্ন শ্রেণীর মানুষের সঙ্গে রাস্তায় ঘাটে ঘুরে একদম কাজ করেছি সেলসে। অফকোর্স সেই অভিজ্ঞতা কাজে দিয়েছে আমাকে। সেটা যেরকম কিছু কিছু চরিত্র নির্মাণের ক্ষেত্রেও আমার মনে হয় যে ওই একটা মানুষকে আমি দেখেছিলাম, এই চরিত্রটায় আমি যদি ওই ক্যারেক্টারিস্টিক্সটা দিই, বা এই যত তুই ওপেন মাইন্ডে লোকের সঙ্গে কথা বলবি বা তাদের বিভিন্ন মতামত কিছুটা হলেও শুনবি, তো ওই অ্যাওয়ারনেসটা বাড়ে, অবজারভেশন পাওয়ার বাড়ে। যেহেতু ডিপ ফ্রিজের গল্পটা একদম ব্যক্তিগত জায়গার একখানা গল্প, সেখানে এই ধরনের গল্প আগেও হয়েছে, কেন কেন এই জিনিসটা এতদিন পরেও প্রাসঙ্গিক মনে হলো? কারণ এইগুলো আমাদের জীবনেও ঘটছে, এরম নয় যে এটা আগে ঘটে গেছে এখন হচ্ছে না, বা এখনই ঘটছে আগে কখনো ঘটেনি। মানুষের জীবন চলার সঙ্গে সঙ্গে এই সম্পর্কের জটিলতা, কোন সম্পর্কটা কখন খুব ইম্পর্টেন্ট, কখন আবার সেটা খেলনা হয়ে যাচ্ছে, ফেলনা হয়ে যাচ্ছে, একদম না ভাল লাগছে না, দুটো মানুষের মধ্যে স্পেস বেশি হয়ে যাচ্ছে, আবার কখনো এগুলো চলতে থাকবে আমাদের জীবনের সঙ্গে সঙ্গে। এক এক সময় এক এক রকমভাবে মানুষ সেটা রিয়্যাক্ট করেছেন। সেই কারণে আমার মনে হয়েছে, আমি বলবো না যে ডিপ ফ্রিজ ভীষণ নতুন একটা গল্প বলছে, অফকোর্স বলছে না, বাট একটা আঙ্গিক বা একটা একটা পয়েন্ট অফ ভিউ সেইটা তুলে ধরছে। অফকোর্স দর্শকের মনেই হতে পারে আমি এগ্রি করছি না একদম, আবার কারুর কারুর মনে হবে ও আচ্ছা এই কারণে, ওকে এইভাবে। অনেক সময় হয় তো যে আমরা কোনো জিনিসটা ভালোবাসি, কিন্তু ভালোবেসেও কখনো সেই জিনিসটা থেকে ছেড়ে বেরিয়ে যেতে ইচ্ছা করলেও যেতে পারি না, জাস্ট বিকজ অফ কমিটমেন্ট। কখনো ওই ব্যক্তিগত জায়গায় তুমি শুধুমাত্র টু কিপ দ্য কমিটমেন্ট কম্প্রোমাইজ করেছো নিজের সঙ্গে? কম্প্রোমাইজ বলি না আমি ওটাকে, আমি বলবো যে নেগোশিয়েট করি, সেটা কম্প্রোমাইজ বলবো না। আর এটা আমরা সমাজবদ্ধ জীব, আমাদের মাঝে মধ্যে এরকম কিছু জিনিস স্যাক্রিফাইস বলবো না, কিছু জিনিস একটু ছাড়তে হয়, কিছু জিনিস একটুখানি অতটা কঠিনভাবে বিচার না করে একটু নরম হয়, বা ফর দ্য টাইম বিইং, আচ্ছা ঠিক আছে এটা এখন করি দেখছি পরে কী হয়। অনেক সময় কী হয় যে টাইম শব্দটা খুব ইম্পর্টেন্ট,
একটা সময় দাঁড়িয়ে তোর মনে হচ্ছে এটা আমি কখনোই করতে পারবো না, আজ থেকে 5 বছর বাদে গিয়ে তোর মনে হলো হ্যাঁ আমি অন্তত আরেকটু সময় দিতে পারতাম বা আরেকটু নরম হয়ে ভাবতে পারতাম। এটা হতে থাকে, এটা সবার জীবনে হয়। যেরকম ডিপ ফ্রিজের ক্ষেত্রে স্বর্ণাভ আর মিলি তারা আলাদা হয়ে গেছে বটে, কিন্তু ওদের একটি ছেলে আছে এবং ছেলেটির বয়স এই 9-10 বছর। সেখানে ছেলেটির কথা ভেবে ওরা কিন্তু এখনও কো প্যারেন্টিং করছে এবং চেষ্টা করে যতটা সম্ভব, কিন্তু সবটা তো সম্ভব নয়, একটা ফিজিক্যাল অ্যাবসেন্সও তো থাকে, একসঙ্গে তো থাকছে না বাবা মা। আর দেখ একজন সন্তানের কাছে তার কাছে বাবা মা, তার কাছে এটা ভাবা খুব পরের ব্যাপার, এবং ওইটুকু বাচ্চার কাছে তো এটা ভাবা প্রায় অসম্ভব যে এরাও একজন নারী পুরুষ, এদের মধ্যের কিছু ব্যাপার আছে, সে বাবা মাকে চায়। সো এখানে ওই কম্পালশনটা আছে ওদের, সেটা এবার তুই একজন পেরেন্ট হিসেবে বা বাবা মা হিসেবে সেটা কি শুধুই কম্পালশন তা নয়, সেই কম্পালশনের সঙ্গেও কিন্তু কোথাও ভালোবাসা, টান, স্নেহ, হ্যাঁ এটাও জড়িয়ে আছে, শুধুই কম্পালশন হলে কিন্তু নয় সেটা। সো এইগুলোই আমি বলবো, এইগুলো এটাই হচ্ছে বিভিন্ন মানব চরিত্র বা মানুষের সম্পর্কের বিভিন্ন যে উত্থান পতন, দড়ি টানাটানি, অমুক তমুক, এইগুলো নিয়ে। তুমি কি খুব নিজেকে রিকনসাইল করো মাঝে মধ্যে মনে হয়? রিকনসাইল রিকনসাইল বলবো না, বাট হ্যাঁ মাঝে মধ্যে তো দৃষ্টিভঙ্গি বদল হয় বা রিয়েলাইজেশন হয়, বাট রিকনসাইল ঠিক বলবো না, বাট নিজেকে ফ্লেক্সিবল রাখার চেষ্টা করি, সবসময় হয় না। আমি তো কখনো এমন হয়েছে যে কোনো একটা ব্যাপারে ইউ ফেল্ট সরি পরে, কিন্তু সেটা বুঝেওছো যে কিন্তু সেদিন ওটা আমার হাতে করার বাইরে কোনো উপায় ছিল না, তো আমি যা করেছি সেই দিন ঠিক করেছিলাম। হয়েছে এরকম। And তারপরে এটা মানে সেটা কি কখনো এরপরে যখন সেই একই মানুষ বা এরকম ঘটনার সঙ্গে জড়িত যে মানুষগুলো তোমায় দেখেছিল সেদিন এবং বলেছিল আবির চট্টোপাধ্যায় এটা খুব খারাপ করলো, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছো না নিজেকে রেকটিফাই করেছো? খুব বেশি এরকম ঘটনা ঘটেনি, আর ঘটলেও সেটা খুব ঘনিষ্ঠ বৃত্তে হয়েছে। তো যদি পরবর্তীকালে আমার মনে হয় যে আমি সত্যি ওটা ঠিক করিনি, সেক্ষেত্রে মানে এমনই কিছু মানুষের সঙ্গে হয়তো হয়েছে যে তাদের কাছে কি আমার সরি বলতে খুব একটা অসুবিধা হয়নি। তো সরি বলাটা তোমার কাছে মানে খুব সহজ নয়, না খুব সহজ নয়, নয়? না খুব সহজ নয়, একটু সময় লাগে। বেশ, এবার আসা যাক আবার ডিপ ফ্রিজের গল্পেই চলে আসি। গল্পেতে মানে পেরেন্টিংটা কতটা উঠে আসছে, যেহেতু তুমি পেরেন্টিং এর ইস্যুটা আসছে? ওই ওই সূত্রটা খুব স্ট্রংলি দুজনের মধ্যে এখনো আছে, স্বর্ণভ আর মিলির মধ্যে। বোথ অফ দেম আর ভেরি রেসপন্সিবল, এবং দুজনেই জানে যে কোথাও গিয়ে একসঙ্গে থাকলে যেভাবে দায়িত্ব পালন, বা শুধু দায়িত্ব পালন তো নয়, সন্তানের প্রতি ভালোবাসাটা কোনো বাউন্ডারি থাকে না, সেটা যে নেই, সেইটার যে অ্যাবসেন্স হচ্ছে সেটা কিন্তু দুজনেই জানে, এবার দুজনেই চেষ্টা করতে থাকে। আর স্বর্ণভর ক্ষেত্রে আমি বলি যে স্বর্ণভ, আমরা তো একটা রাতের ঘটনা এবং তার সেই রাতে বিভিন্ন পুরনো ঘটনাগুলো ফ্ল্যাশেস আসতে থাকে, সেই সময় আমরা স্বর্ণভকে একরকম দেখি। স্বর্ণভ খুব প্রাণবন্ত একটা মানুষ ছিল, খুব উচ্ছল একটা মানুষ ছিল, যে কোনো জমায়েতের ও ছিল প্রাণ, খুব ক্যারিসমেটিক একজন প্রফেসর, যেরকম প্রচুর ফ্যান ফলোয়িং ছাত্রছাত্রীদের মধ্যে আছে, এমনিও লোকজন খুব ওকে পছন্দ করত। সেই মানুষটাকে এখন যখন দেখি এই বিশেষ ঘটনা পড়ে না, অনেকটা বোতলবন্দি হয়ে গেছে, বটলড আপ ইমোশনস আছে, কারণ ও নিজেও জানে না ও কী করেছিল, কেন করেছিল, নিজেকেও কোয়েশ্চেন করেও, কিন্তু সেটা ব্যক্ত করতে পারে না। ও যেটা হয়েছে অনেকটা চুপ করে গেছে পুরো ব্যাপারটা। একমাত্র ছেলের ব্যাপারে কিন্তু ও অতটা চুপ নয়, ছেলের ব্যাপারে যদি ওর কিছু অমনমতো হয় সেক্ষেত্রেও এক্সপ্রেস করে ফেলে, ওই ইমোশনটা এখনও ও কন্ট্রোল করতে পারে না। মানে আমরা দেখি যে ছেলেটা জ্বর হয়েছে, তো ওখানে কিন্তু ও সরাসরি মিলিকে বলে যে কী হলো, ছেলে জ্বর হয়েছে না, আমায় জানাওনি কেন, সেখানে কিন্তু বেশ রাগতভাবে ও রিয়্যাক্ট করে। অন্য সময় সবসময় আমরা দেখেছি যে মিলি খুব জেদটা বেশি, স্বর্ণাভ টেক্স আ স্টেপ ব্যাক, সাইলেন্ট হয়ে যায় বা বোঝার চেষ্টা করে। ছেলের ক্ষেত্রে সেটা হয় না, ছেলের ক্ষেত্রে ইজ দ্যাট ইমোশনাল যে ও এক্সপ্রেস করে ফেলে। আর যদি সম্পর্কের ক্ষেত্রে বলা হয় যে যে মানে শুধু তো এখানে ছেলের সঙ্গে সম্পর্ক নয়, এখানে তোমার প্রথম স্ত্রী এবং দ্বিতীয় স্ত্রী, এখন এত বেশি ডিভোর্সের খবর আমরা জানতে পারি, আর স্পেশালি যদি এটা সেলিব্রিটিদের হয় সেটা তো মুখে মুখে সেল হয়। এটা এটা কি এখন বেড়েছে বলে দেখো, নাকি আগেও ছিল খবর আসছে, নাকি এখন মানুষের ধৈর্য কমেছে বলে বা অপশন বেড়েছে বলে আরও বেশি মানে সংখ্যাটা বাড়ছে? সংখ্যাটা বাড়ছে, আগে হতো না তা নয়, আগে এতটা খবরও পেতো না লোকে, সেটা শুধু সেলিব্রিটি বলে বলছি না, এমনিতেও তখন হয়তো সোশ্যাল ট্যাবুর ভয় আরও বেশি ছিল। এখন সেই ভয়টা অনেক মানুষ কাটিয়ে উঠেছেন, এখন যেহেতু এক্সপোজার অনেক বেশি, অনেকেরই মনে হতে পারে যে সম্পর্ক যখন শেষ হয়ে যাচ্ছে সেটা টিকিয়ে রেখে কী লাভ, লোকে যা বলছে বলুক, আমাকে তো ভালো থাকতে হবে, সেটাও হয়েছে সব মিলিয়ে। সম্পর্ক শেষ হয়ে যাওয়ার মানে তোমার বিয়ের আগেও যদি বলা হয় যে সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে বা এই সম্পর্কটা প্রায় মৃতপ্রায়, দেখি আদৌ বোঝা যায় নাকি কোনো একটা সাইড আগে রিয়েলাইজ করে? তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা কি বলে?
মানে সেটা কি প্রেমের সম্পর্ক না এমনি অন্যান্য সম্পর্কের ক্ষেত্রে হতে প্রেমের পারে? ক্ষেত্রেই তো আমরা বেশি আমার মনে বুঝতে হয় যদি পারি। ম্যাচিউরিটি থাকে মানুষের একটা আঁচ তো পাওয়া যায়, একটা আন্দাজ পাওয়া যায় যে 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 কমফর্ট জোনটা বা যে আরামটা বা যে ভালোবাসাটা বা যে আগ্রহটা ছিল সম্পর্কের মধ্যে, মোস্ট ইম্পর্টেন্টলি যে মিউচুয়াল রেসপেক্টটা ছিল, সেটা আর সেই জায়গায় নেই। কোথাও একটু ভেঙে যাচ্ছে, কোথাও একটু শূন্যতা তৈরি হচ্ছে, কোথাও ডিপ ফ্রিজের মানে শৈত্য তৈরি হচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, সেটা বোঝা যায়। বেশ, তাহলে সেই ডিপ ফ্রিজেই আমরা আটকে থাকলাম বড় বলো। হয়ে গেলি। হ্যাঁ। হ্যাঁ, কত সিরিয়াস সিরিয়াস তুই কোয়েশ্চেন জিজ্ঞেস করছিস, তুই বড় হচ্ছিস আমি বুঝতে পারছি। দেখুন, বড় হলে এটা বড় হওয়ার বিপদ। তখন এত এই সমস্ত গম্ভীর অ্যানালিটিক্যাল জিনিস মাথায় ভর করে থাকে না, কি বলবো আর। বাট মাথা তো না, মাকড়সার জাল। তো শেষ ডিপ ফ্রিজ আসছে, ডিপ ফ্রিজ নিয়ে যদি দর্শকদের একটু দেখার জন্য বলে দাও, কারণ ওই আরো একবার যে ন্যাশনাল অ্যাওয়ার্ড যখন পেয়ে গেছে তখন একটা প্রাইমারি ধারণা মনের মধ্যে থেকেই যায়, খুব গুরুগম্ভীর বিষয়। হ্যাঁ, সেটা যেরকম আছে, আবার অনেক আমি জানি আমার যারা দর্শক ছবি, যারা সিরিয়াসলি ছবি দেখেন, সিরিয়াসলি মানে এরম করে না, যারা ছবিটা সিরিয়াসলি নেন, মানে শুধুমাত্র বিনোদনের পথ, বিনোদন তো অবশ্যই বিনোদনের পথ না ভেবে যারা ছবিটাকে কোথাও গিয়ে নিজেকে এক্সপ্রেস করার একটা জায়গা বা একটা ভাবনার জায়গা হিসেবেও দেখেন, তাদের কাছে এটা ইতিবাচকভাবেই পৌঁছবে ন্যাশনাল অ্যাওয়ার্ডের খবরটা। তারা আগ্রহীও হবেন অনেকেই যে হঠাৎ এটা কেন ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলো, সেইভাবেও। নেতিবাচক যেটা বলছি, যে অনেকে হয়তো ভাববেন খুব কঠিন, সেরকম ব্যাপার নয়, কঠিন তো নয়ই, দুর্বোধ্য তো নয়ই। আমরা যে আলোচনাটা করলাম এরম তো মানুষের মানুষের সম্পর্কের গল্প। সো দেখুন, আপনারা দেখুন, গিভ ইট এ ট্রাই। আমি যেটা বারবারই বলছি, এই ছবিটা নিয়ে বিভিন্ন মত তৈরি হবে এবং মানে এক্সট্রিম ওপিনিয়নও তৈরি হতে পারে। আমাদের উদ্দেশ্য সেটা ছিল না, অর্জুনের তো নয়। অর্জুনকে আমি যেটুকু জানি, অর্জুন একটা গল্প বলেছে, এবার সেই গল্পের যে চরিত্রগুলো বা যে ঘটনাগুলো, সেটার সঙ্গে আপনি এগ্রিও করতে পারেন, ডিসএগ্রিও করতে পারেন, বাট এটা একটা ঘটনা, এটা একটা গল্প, এরমভাবে দেখাই ভালো। শেষ করব, হ্যাঁ মানে এটা দিয়ে ভেবেছিলাম শেষ করব। মজার কিছু দিয়ে জিজ্ঞেস না। না, তুই এত সিরিয়াস হয়ে গেছিস, আমার খুব চিন্তা হচ্ছে তোর জন্য। ঠিক আছে, একটা এত সিরিয়াস হোস না। আমি আরে এমনি সিরিয়াস হওয়ার উপাদান ভরে ভরে আছে জীবনে, আচ্ছা তুই একটু রিল্যাক্স কর। আচ্ছা, তাহলে কি করিস relax করে? জানি না কি করি, ওসব কিছু করি না। আচ্ছা। এখন রাতের ঘুম উড়ে গেছে তো আরোই কিছু সেটা করে তো না। এখন ও তোর ব্যক্তিগত জীবনে একটা মারাত্মক প্রমোশন হয়েছে, সো ভেরি হ্যাপি ফর দ্যাট। আর না, এটা নিয়ে আমরা ক্যামেরার কথাই না, বলবো না, না। ক্যামেরা অফ করে কথা বলবো। হ্যাঁ, এই যে ডিপ ফ্রিজে যে তোমরা দেখলাম বরফটা বার করা হচ্ছিল, বরফগুলোর জন্য যে ছোট ছোট ক্রেটগুলো ছিল, সেটার মানে আয়তক্ষেত্র কতটা ছিল? এইবারে তোকে আমি তোর এলিমেন্টে ক্ষেত্রফল। পেয়েছি। এটা আমাদের যে মানে ছেলের চরিত্রে যে অভিনয় করেছে বানি, ওর ডাক মানে ওকে আমরা বানি বলে ডাকি। বানিকে জিজ্ঞেস করো, এখন এই অঙ্কগুলোই করছে ক্লাসে, আমাকে আর জিজ্ঞেস করিস না। তোটার ক্ষেত্রফলের কোনো আইডিয়া নেই, তবে একটা প্রশ্ন, সেটা একটু সিরিয়াস দিকেই যাবে, সেটা হলো এবছর দুর্গাপুজোর সময় যতকাণ্ড কলকাতার প্রমোশনে তোমাকে পাওয়া যায়নি এবং সেটা নিয়ে নানা কথা হয়েছে, পাশাপাশি রক্তবীজের প্রমোশনে তোমাকে পাওয়া গেছে, কিন্তু এবছর পুজোটা যেন দর্শকদের সামনে কতগুলো নতুন নতুন টার্ম তুলে দিল, কর্পোরেট বুকিং, বক্স মানে নেগেটিভ রিভিউ জোর করে করানো, তারপরে এরকম আরা নানা মানে জল মেশানো বক্স অফিস কালেকশনটা যেন মুখে মুখে ঘুরেছে, ইচ্ছা করে বুকিং দেখিয়ে হল ভরানো, এগুলো দেখা, এই পুরো জিনিসটার প্রভাবটা কিভাবে তুমি অভিনেতা হিসেবে পেলে, আঁচটা পেলে? আমার যদি পুরনো ইন্টারভিউস দেখিস, তোর সাথেও কথা হয়েছে বা তোর বন্ধু বান্ধব যাদের সঙ্গে কথা হয়েছে ইন্টারভিউসে, বা আমার সোশ্যাল মিডিয়াও যদি তুই ফলো করিস, আমি কখনো বক্স অফিস ফিগার বা এটা ব্লকবাস্টার, এটা সুপারহিট, অমুক তমুক এরম পোস্ট বা এরম আলোচনাতে থাকিনি। সেটা খুব সচেতনভাবে থাকিনি। তার মূল কারণটাই হচ্ছে যে আমি তো ছবির প্রডিউসার নই। তা আমার কাছে এই ইনফরমেশনটা থাকার কথাও নয় যে একটা ছবির ইনভেস্টমেন্ট কত, তার রিটার্ন কত, বক্স অফিস থেকে কত এসছে, অন্যান্য জায়গা থেকে কত এসছে, এটা আমার জানার কথা নয়। আমি জানলে সেটা ঠিক আছে, বাট আমি না জানলেও চলবে, আমি একজন অভিনেতা। সো আমার কাছে আমি ফিডব্যাকটা অন্যভাবে মাপার চেষ্টা করি। আমিও দেখি কতটা ভিড় হচ্ছে, এইবার এই যে কতগুলো হাউসফুল হচ্ছে, হাউসফুল ভিতরে কজন আছে, এটার ইন ডিটেল খবর আমার কাছে থাকে, তো আমি সেটা ফিডব্যাক আমার মতো করে ফিল্টার করে নিতে পারি। তুই যে কথাগুলো বললি, এগুলো নিয়ে বেশি আলোচনা হলে না, আমি যেটা দেখছি ওই যে নেতিবাচক আলোচনাগুলো বেশি হয়ে যাচ্ছে, তাতে আমার মনে হয় গোটা ইন্ডাস্ট্রির মানে ক্ষতিই হচ্ছে বেশি। কারণ যেটুকু ভালো কাজ হচ্ছে সেটুকু নিয়েও আলোচনা স্পেসটা কমে গেছে, আবার এগুলো নিয়ে বেশি আলোচনা হচ্ছে। এবার বিভিন্ন রকম, আগে প্রমোশনাল মেটেরিয়াল অন্যরকম ছিল, আজ থেকে 10-12 বছর আগে হল ভিজিট এতটা নিয়মিত হতো না, এখন নিয়মিত হয়। এই যে বলছিস কর্পোরেট বুকিংয়ের অনেক ডিটেলস আছে, অনেক প্রক্রিয়া আছে। কিছু কিছুতে কোনো অসুবিধা নেই, যদি একটা বাল্ক বুকিং হয়ও, তাতে কি অসুবিধা আছে?
বাট দ্য পয়েন্ট ইজ এগুলো আমাদের অ্যাজ অ্যান ইন্ডাস্ট্রি অ্যানালিসিস করতে হবে যে এতে আমাদের ছবির বা ইন্ডাস্ট্রির কতটা লাভ হচ্ছে বা লোকসান হচ্ছে। আর কি হচ্ছে, কিছু এখন তো প্রচুর ইনফরমেশন এমনি অ্যাভেলেবেল, এত বেশি ইনফরমেশনের ফলে আমার মনে হয় কিছু কিছু খবর যেগুলো এতটা সকলের সঙ্গে শেয়ার না করলেও হতো সেগুলো শেয়ার হয়ে যাচ্ছে, সেটা একটা মানে কি বলবো ক্ষতিকারক দিক। বাট আমি চেষ্টা করব আরও সিরিয়াসলি কাজ করার। এবার সবসময় সমস্ত কিছু তো আমাদের হাতেও থাকে না, যেরকম এই যে দুটো ছবি একসঙ্গে রিলিজ করে এটা আমার হাতে আলটিমেটলি ছিল, আমি চেষ্টা করেছিলাম বাট আমি ঠেকাতে পারিনি ব্যাপারটা, তারও কিছু নিশ্চয়ই কম্পালশন আছে। সো উই ক্যান অনলি হোপ ফর দ্য বেস্ট। বাকিগুলো এই অনুষঙ্গগুলো আমার মনে হয় সময়ের সঙ্গে সঙ্গে আরও বাড়বে, সো আমাদেরকে আরও বেশি ফিল্টার করতে হবে, আরও বেশি কনসেন্ট্রেট করতে হবে। তো সেই কনসেন্ট্রেশন ডিপ ফ্রিজের মতোই একদম স্ট্রং থাকুক, ভালো থাকুক, দর্শকদের একটু নিমন্ত্রণ করতে দাও। 21শে নভেম্বর রিলিজ করছে অর্জুন দত্ত পরিচালিত এবং কালার্স অফ ড্রিমস এন্টারটেইনমেন্ট প্রযোজিত ছবি ডিপ ফ্রিজ। আমরা সকলে খুব খুশি, আনন্দিত, গর্বিত যে এই ছবিটি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে বেস্ট বেঙ্গলি ফিল্ম হিসেবে। কিন্তু আপনাদের মতামত এখনও আমাদের জানা হয়নি, আপনাদের জন্যই ছবি বানানো, মানে দর্শকদের জন্য। আপনারা ছবিটা দেখে জানান কেমন লাগলো। টলিউডের লেটেস্ট আপডেট, গসিপ অ্যান্ড এন্টারটেইনমেন্ট পেতে সাবস্ক্রাইব করুন শুধুমাত্র সিটি সিনেমা, আর ফলো করুন সিটি সিনেমার ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার অ্যান্ড শেয়ার চ্যাট পেজ।